যদি আপনার বাড়িতেও আমার বোনের মতো একজন থাকে যে কিছুদিন ছাড়া ছাড়াই খালি ধাবা স্টাইল খাবার খেতে চায়, তাহলে আজকের রেসিপিটা আপনার খুব জোর কাজে লাগবে। কি গন্ধ! ওই তো পুরো হাইওয়ের পাশে বসে খাবার খাচ্ছি মনে হচ্ছে, শুধু হাইওয়ের হাওয়াটা পাচ্ছি না। বহুকাল আগে এই গ্রেটারটা আমি কিনে রেখেছিলাম, আজ ভাবলাম একে কাজে লাগাবো। একটুখানি ওকে দিয়ে পেঁয়াজটা গ্রেট করছিলামই, দেখি আমার চোখ নাক দিয়ে ও জল বার করে দিল। বাবা গো বাবা, এত কিসের রাগ? হ্যাঁ, প্যানটা গরম করে একটা বড় এলাচ দিলাম, সাথে 1 চামচ গোলমরিচ, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে। এটাকে শুকনো খোলায় ভাজতে হবে, আর এইটা ভাজতে গিয়ে যে গরম তাপটা বেরোবে না, তাতে আপনিও একটুখানি ভাজা ভাজা হয়ে যাবেন। এইবার হয়ে গেছে ভাজা, একটা জায়গায় ঢেলে একবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। যা গরম পড়েছে ঠান্ডা হবে না গো। তাহলে গরম গরমই গুঁড়িয়ে ফেলবো। গোড়ানোর পর এইরকম কালো কালো দেখতে একটা গুঁড়ো মশলা তৈরি হয়ে যাবে। রসুন, আদা আর কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়ে নেবো ওই ব্লেন্ডার জারে। ফাটাতে গিয়ে আমার গায়ে ছিটকালো কিন্তু। আরে একটুখানি জ্বলে ঠিক হয়ে যাবে, রিল্যাক্স। আদা রসুন বাটাটা হয়ে গেছে, আমি এটা প্যানে দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন খুব মিহি করে বাটা নয়। মিহি কেন, দুটো রসুন তো দেখছি একবারে গোটাই রয়ে গেছে, একটুও বাটা হয়নি। দূর যাও তো, এটাকে খয়েরি করার কথা একদম ভাববেন না। অল্পেতে সন্তুষ্ট থাকুন আর পেঁয়াজটা এরপরে ঢেলে দিন। গরমে দিয়ে শুধু পেঁয়াজের ঘাম বার করতে হবে, আর ভাজা পোড়া করার এটাকে দরকারই নেই। একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, এই সময় দিয়ে দেবো। 1 বাটি দইয়ের মধ্যে লঙ্কা, হলুদ আর নুন দিয়ে একটুখানি মিশিয়ে নেবো। টমেটো ভাজা হলেই দিয়ে দেবো দইটা। বাটিটা ধুয়ে একটু জলও দেবো। মশলাটা হালকা আঁচে করো না, তাহলে তো বারবার নিচেটা ধরে যায় না, আর রান্নার টেস্টটাও তো ভালো হয়। জ্যৈষ্ঠ মাস পড়েছে বলে নিজেকে জামাই ষষ্ঠীর ট্রিটমেন্ট দিতে চাইছো নাকি? একে তো ওই 48 ডিগ্রি টেম্পারেচারে উল্টো পাল্টা আবদার, আবার বলে হালকা আছে 10 ঘন্টা ধরে কষো। ভাজা মশলাটা আর কাসুরি মেথিটা দিয়ে আর একবার নাড়াচাড়া করে নেবো। বেশি ঘন হয়ে গেলে একটু করে জল ছিটিয়ে দেবেন। পনিরটা দিয়ে মিশিয়ে নেবো। পনিরটাও গ্রেট করে আমি রেখেছিলাম, একটু জল দিয়ে ব্যাপারটা থকথকে করে নিয়েছি। 1 চামচ মাখন দিয়ে ব্যাপারটাকে আরেকটু জমিয়ে নিলাম। অ্যাসাইনমেন্ট শেষ, আমি চললাম, টাটা।